এবার কিরকম একবার একটা এরকম একটা প্যাকেজ দিব, এটা জানি না আল্লাহ পাক কিভাবে এটা কবুল করব। আমার কাছে অনেক ফোন আসছে, কিছু এটা কর্পোরেট সেলের মতোই, অনেকে খামার করছে, শেড করছে, কিন্তু শেড খালি, গরু কিনছে, গরু কিনা তারা গরুর দুধের মিল পায়নি। আমি গরু বিক্রি করবো না, দুধ বিক্রি করবো। এখানে আমি 22টা গরু বিক্রি করবো একসাথে। 22টা? হ্যাঁ, 22টা গরু বিক্রি করবো। 22টা গরু বিক্রি করবো। আমার এখানে থাকবে দুধ 200 লিটার থেকে 240 লিটার, মানে 40 হলো উপরে দুধ। Glory be to Allah. আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ বন্দর বেজেরগাঁও গ্রামে। আপনাদেরকে এই খামারটা আগেও দেখেছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে। অসাধারণ একটি খামার, একদম গুছালো একটা খামার। তো অনেকে আসলে এরকম গুছালো খামার করতে চান, তো করতে গিয়ে তারা আসলে পরামর্শ নিয়ে থাকেন যে কিভাবে শুরু করবেন। তো আপনাদেরকে এই বিষয়টা জানানোর চেষ্টা করব যে কয়টা গাবি কিনবেন, কয়টা দোয়াল গাবি কিনবেন, কয়টা প্রথম বিয়ানের গাবি কিনবেন, এবং কিভাবে শুরু করবেন, ঘাস কিভাবে চাষ করবেন, ভুট্টা কতটুকু চাষ করবেন। তো পুরোটা বিষয় নিয়ে একজন অভিজ্ঞ খামারি আরিফুল ইসলাম ভাইয়ের সাথে কথা বলবো। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, এবং যদি যারা গাবি ক্রয় করতে চান তাদের জন্য একটা প্যাকেজ আকারে গাবি আছে, সেটা দরদাম সহ জানানোর চেষ্টা করব। তো আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আচ্ছা, তো ভাই দেখতেছি শেড তো নতুন করে মনে একটা করছেন। জি জি, খুব সুন্দর লাগতেছে খামারটা। তা আজকে আপনার গাবি পালন নিয়ে একটু কথা বলবো। প্রথমে আপনার পরিচয়টা দেন। জি, আমি মোহাম্মদ আরিফুল হাসান, এটা নারায়ণগঞ্জ বন্দর বেজেরগাঁও। আচ্ছা, তো ভাই শেড কি নতুন করে করতেছেন, খামার কি আরো বৃদ্ধি করতেছেন? জি জি জি, এক্সটেনশন চলতেছে। আমাদের পাশে আরেকটা খামার আছে, ওইটার সার, আর ওইটা হলো সার ফ্যাটেনিং এর, আর এখানে গাবির এক্সটেনশন চলতেছে আর কি। আচ্ছা, এবার তো ভিতরে দেখলাম গাবি অনেকগুলো বেশি, এখন কতগুলো আছে? আপনার সব মিলে সবসময় 25টার মতো থাকে। আচ্ছা, না আগে তো আর কম দেখেছিলাম। না, কম হয়ে কিছু বিক্রি হয়েছে, বিক্রি হয়ে আবার আসে, আপনার আবার বিক্রি হয়ে আসে। এখন 25টা? জি জি, এখন আপাতত 25টার মতো। মাশাআল্লাহ, তাহলে তো অনেক গাবি। জি জি জি। রমজান মাসে তো দুধের দামও মনে হয় ভালো পাচ্ছেন। না, আমাদের এখানে রমজানের আগে পরে একই রকম দাম। আমরা হোলসেলে 70 টাকা বিক্রি করি। এখন 70 টাকা? হ্যাঁ, আমরা হোলসেল, আমার থেকে যারা নেয় পাইকারি। জি জি, খুচরা হলে তো মনে হয় আরো খুচরা 85-90 টাকা বিক্রি করে আপনার। আচ্ছা, এক এক সময় কি অবস্থা ভাই, এখন কেমন আছে? জি আলহামদুলিল্লাহ ভালো। আসলে এটা ওই আপনার গাবি পালতে হইলে আসলে ধৈর্য লাগবে, মিনিমাম 2 বছর তাকে অপেক্ষা করতে হবে এটা থেকে রেজাল্ট পাইতে হলে। নিজের গাবির বকনা বাছুর যখন মা হবে, গাবি হয়ে আসবে, তখন তার আর গরু কিনা লাগবে না। কিন্তু ওই পর্যন্ত সবাই ধৈর্য ধরতে পারে না, অথবা লস দিয়ে খামারটা চালাইতে পারে না। এটার মূল সমস্যা। আর দ্বিতীয় সমস্যাটা হইলো আপনার, আমার অ্যানালাইসিস যেটা মূল হয়েছে যে যাদের ঘাস নাই তাদের আসলে গরু পালাটা ঠিক না। আমার বলে থাকি, আপনি গরু কেনার আগে ঘাস করেন, শেড নির্মাণ করার আগেও আপনি ঘাসের ব্যবস্থা করেন, তারপরে শেড নির্মাণ করেন, তারপরে গাবি কিনেন। হয়ে যাবে ইনশাল্লাহ, যেহেতু এই সেক্টর আল্লাহ তাআলা আগায় নিতেছে। আস্তে আস্তে স্টুডেন্ট টুমুরে দেখা যাবে হয়তো ব্র্যাক এসিআই তারাও সাইলেজের চাষ করে। কারণ বাংলাদেশে বরেন্দ্র অনেক অঞ্চল আছে যেখানে পানি হয় না, অনেকে ওই জায়গায় এখন 12 মাস ভুট্টা করতেছে। একটা সময় তো দেখা যায় প্যাকেট সাইলেজ পাওয়া যাবে, কারণ পৃথিবীর শীত প্রধান দেশে গরু আপগ্রেড, অথচ তাদের ঘাস নাই। তারা 3 মাসের ঘাস দিয়ে সাইলেজ করে 12 মাস চলতেছে, 12 মাস চালাইতেছে। ঠিক আছে। তো আপনি কি ঘাস চাষ বৃদ্ধি? জি না, আমি ভুট্টা করছি 5 বিঘা, তারপর আমার ঘাস আছে 6-7 বিঘা, আল্লাহর রহমত আছে। কিন্তু 3 মাস তো থাকবো না, পানির যে 3 মাস থাকবো না, তখন সাইলেজে খাওয়াই থাকবো। সাইলেজ নিজে তৈরি করে নিই? জি জি, ওটা রাইখা দেবো। লাস্ট ভুট্টা গেলি যেটা থাকবে ক্ষেতের, ওইটা মিল্ক আকারে যখন আসবে তখন ওইটা আমরা সাইলেজ করে রাইখা দেবো। ওইটা আর কি বর্ষাকালীন সময় ইনশাআল্লাহ। তো এবার কিরকম? একবার এরকম একটা প্যাকেজ দিব, এটা জানি না আল্লাহ পাক কিভাবে এটা কবুল করব। আমার কাছে অনেক ফোন আসছে, কিছু এটা কর্পোরেট সেলের মতোই, অনেকে খামার করছে, শেড করছে, কিন্তু শেড খালি, গরু কিনছে, গরু কিনা তারা গরুর দুধের মিল পায়নি। আমি গরু বিক্রি করবো না, দুধ বিক্রি করবো। এখানে আমি 22টা গরু বিক্রি করবো একসাথে। 22টা? হ্যাঁ, 22টা গরু বিক্রি করবো। 22টা গরু বিক্রি করবো। আমার এখানে থাকবে দুধ 200 লিটার থেকে 240 লিটার, মানে 40 হলো উপরে দুধ। তো যারা খামার করে জানে আপ ডাউন করে প্রতিদিন, ঠিক আছে। উপরে 240, নিচে 200, 199 হলে সে নিবে না। আর 200 হলে, 210 হলে, 20 হলে, 25 হলে, 30 হলে, 35 হলে, 40 হলে সে নিবে।
আমি 22টা গরু একটা প্যাকেজ আকারে বিক্রি করবো। এখানে আমার খামার বন্ধ করতেছি না, যে আপনি দেখছেন আরেক সেট করছে, আরো গরু গাব গরু আসতেছে। মানে আপনি সংগ্রহ করার ক্যাপাসিটি হ্যাঁ, আছে? আমার সংগ্রহ করার ক্যাপাসিটি আছে, এবং আমি ধরেন আপনার হলো এই 1.5 মাসে 1.5-2 মাসে এই গরুগুলো প্রত্যেকটা কোনো 2 দিন 3 দিনের বাছুর নেই। সর্বনিম্ন যে বাছুরটা আছে এটার বয়স 27 দিন, আর সর্বোচ্চ যে বাছুরটা আছে 2 মাস 1 দিন, এর মাঝামাঝি বয়সের বাছুর। এখন এখানে আপনি 12টা বাছুর আছে, মানে উনি একটা প্যাকেজ পাবে। প্যাকেজটা হলো এখানে 6টা গরু কনফার্ম গাব আছে, ওই গরুগুলো দুধ দেয়। ওইখানে 6 লিটার দেয়, 7 লিটার দেয়, 10 লিটার দেয়, কিন্তু যে গরুটা 10 লিটার দুধ দিতেছে কনফার্ম গাব, এই গরুটা 24 লিটার দিচ্ছে প্রথম বিয়ান, এবার দ্বিতীয়বার বাচ্চা দিবে, মানে দুধ তার কমতে থাকবে। আর হলো 12 থেকে 13টা গরু আছে ফার্স্ট বিয়ানের, ঠিক আছে, আর একটা গরু আছে খালি তৃতীয় বিয়ানের, ঠিক আছে। আপনি কি এরকম করতে চাচ্ছেন যে খামারের জন্য দুধ থাকে সব সময়? হ্যাঁ, কেউ যদি লস না খায়, যার বাজেট আছে সে কিনে নিব, আমার লাভ হবে। আমি যেমন 12,000 সময় দেখা যাচ্ছে যে আমার 10টা গাভী আছে, একসাথে যখন সবগুলো দুধ বন্ধ হয় তখন খামারটা টিকানো কঠিন হয়ে যায়, কিন্তু এখানে এটা হবে না। এখানে 6টা গাভী কনফার্ম গাব আছে, জি জি জি, রানিং দুধ সবসময় থাকবো, কারণ আপনার 12টা গাভী আপনার হলো রানিং, একবারে রানিং, আর হলো আপনার হলো বাকি 6টা গাভী গাব, কিন্তু ওই 6টা গাভী তো 35-40 লিটার উপর দুধ আছে, ঠিক আছে। না, আমি আরিফুল ভাই যারা খামার করে, যারা পরামর্শ নিতে চায়, অনেকে ফোন দেয়, তাদেরকে পরামর্শটা দেয় যে আপনারা এমন ভাবে খামারটা করবেন যে আপনার এখন 4টা গাভীর দুধ আছে, আর 4টা গাভী থাকবে গাব, যেগুলো এগুলোর দুধ শেষ হতে তো ওইগুলো দুধ, ওটা আসলে ধৈর্য ধরতে পারে না, যখন প্রথম ইনভেস্টমেন্ট করে পুরা বাজেটে একসাথে কইরা ফেলা, এটা পারে না। যখন লস খাইতে থাকে তখন জরে একসাথে সব গরু গাব হয়ে দুধ হয়ে যায়, তখন দেখা গেছে যার গরু কিনার আল্লাহ তৌফিক দিছে সে দেখা গেছে কিনতে পারে, কিন্তু আরেকজনে পারে না, তার জন্য অনেক কষ্ট হয়ে যায় খামারটা বন্ধ করে দিতে। জি জি জি, আমি ধরেন অলরেডি এই গরুতে আমি আপনার ধরেন আপনার হলো 11,000 লিটার দুধ বিক্রি করে ফেলাইছি, ঠিক আছে, এই লেক স্টেশনে, ঠিক আছে। তাই আপনি দেখা গেছে 200 লিটার করে যদি আপনি ধরেন, 200 লিটার করে হলে আপনার হলো, সরি ভুল বলছি, আপনি 200 লিটার করে আপনার যদি হয় 10 দিন হইতেছে কত আপনার 2,000 লিটার, ঠিক আছে, 1 মাস হইতেছে কত 6,000 লিটার। তা আমি অলরেডি 11,000 লিটার দুধ বিক্রি করছি, এখানে আমার প্রফিট আছে। আবার আমি যে গরু বিক্রি করবো এখানে আমার প্রফিট আছে। আবার আমার বাই রোটেশন 10-12টা গাব গরু অলরেডি আমার হাতে আছে, যেগুলি নাকি 15-20 দিন বা 1 মাসের মধ্যে এগুলি বিআইব, ঠিক আছে। তো চলেন ভাই আপনার প্যাকেজের গরুগুলো একটু দেখায় এবং দর্শকদেরকে দরদাম সহ বিস্তারিত জানান। জি জি, এটা হলো আপনার হলো ইন্ডিয়ান মুন্ডি, ঠিক আছে। এইটার বাছুরটাই 2 মাস 5 দিন বয়স, ঠিক আছে, সার বাছুর। জি জি, সার বাছুর। এটা আপনার হলো 18 থেকে 24 লিটারের মধ্যে, 24 লিটার এদিকে দেখতে পাচ্ছি আমরা। এটা হলো সবচেয়ে ছোট বাছুর, বাছুরের বয়স আপনার হলো সবচেয়ে এখানের মধ্যে সবচেয়ে ছোট বাছুর, বকনা বাছুর। এটা এখন আপনার একটা বাছুরের পরিপূর্ণ দুধ খাওয়াই আমরা 2টা বানের, একটা বানের, এটা এখন 16-17 আছে, 16 পরিপূর্ণ দুধ আসে নাই। আচ্ছা, এখন আসে না, আসবে। জি জি, এদিক দিয়ে দেখতে পাচ্ছি। জি, এটা হলো দ্বিতীয় বিয়ান, আপনি এটা দ্বিতীয় বিয়ান, এটা দুধ আছে হলো 14 থেকে 17। 14 থেকে 17, জি জি। এটা হলো আপনার হলো, এটার দুধ আছে হলো আপনার হলো 13 থেকে 15। 13 থেকে 15, এটা হালকা, এটা সাইওয়ালের ক্রস আছে। আচ্ছা আচ্ছা, এটা কততম বিয়ান? এটা হলো দ্বিতীয় বিয়ান। দ্বিতীয়, জি জি জি। এদিকে আমরা মনে হয় আরেকটা এটা জি, এটা দ্বিতীয় বিয়ান, এটা দুধ আছে আপনার হলো 16-17 এরকম। 16-17, জি জি। আচ্ছা, এদিকে মনে একটা ভালো গাবি দেখতে পাচ্ছি। জি, এটা প্রথম বিয়ান, এটা আছে আপনার হলো 15-16 ফার্স্ট বিয়ান। জি জি। আর এদিক দিয়ে এটা জি, এটা দ্বিতীয় বিয়ান, এটা হলো আপনার দ্বিতীয় বিয়ান, এটা হলো আপনার হলো সার বাছুর। এটা কোনোদিন 2500 দেয়, আবার কোনোদিন 2000 দেয়, এরকম আপ ডাউন করে। সর্বোচ্চ 27 লিটার দুধের গাবি? না, সর্বোচ্চ আপনার 27 না, সর্বোচ্চ হলো 24-25। 24-25, তাহলে এটা আমরা তো বাছুরের দুধ খাওয়াই আর কি, ঠিক আছে। আমরা তাহলে এটা সর্বোচ্চ দুধ দিতে জি পারি। জি জি জি। আচ্ছা, আপনি তো বলছিলেন যে একসাথে বিক্রি করবেন। জি জি জি, 22টা। জি জি। কি রকম দুধ আছে? এই 22টা গরুর 199 লিটার দুধ হলে নিবে না সে। 199 না, 200 হলে সে নিবে। আর 200 থেকে 235-40 পর্যন্ত হয়, 210, 220। যদি 22 টাকা ভিতরে 200 কেজি দুধ হয় তাহলে তো দুধ কম না? না, দুধ কম না তো, এখানে তো না না, এভারেজ তো 10ই থাকবে একটা খামারে। যারা আপনার পরিপূর্ণ খামারি, যাদের 1000 লিটার যে দুধ দোয়ায়, তার গরু আছে 75 থেকে 80টা। আচ্ছা আচ্ছা, মানে এখানে আছে কিছু একদম বন্ধ হয়ে যাবে, বাচ্চা বড় হয়ে গেছে? না, বন্ধ হয়ে গেছে এরকম গাবিও আছে, ঠিক আছে, ওইটা আমি দিব না, ওইটা আমি রাইখা দিছি, ঠিক আছে। আর আপনি রানিং দুধের গেলেই নিবে। আচ্ছা, দুধ কম হওয়ার কি এটাই কারণ যে কিছু আছে 3 লিটার 5 লিটার? না, 3 লিটার কোনো নাই, 7 লিটার আছে। 7 লিটার আপনার 6টা গাবি আছে কনফার্ম গাব, আর 4টা গাবি হলো বীজ দেওয়া। এটা হয়তো 3 মাস না আসলে তো আপনি বোঝা যাবে না, ঠিক আছে। আর রানিং হলো বাকি গিলা। আচ্ছা, তো আপনি এবার এই সিস্টেমটা করলেন কেন যে প্যাকেজ আকারে? এটা আমার অনেক ফোন আসছে, বাংলাদেশে অনেকে কর্পোরেট লোক, তারা খামার করে রাখছে, কিছু গরু কিনছে বিভিন্ন জায়গা থেকে, তারা মানে দুধের হিসাব দিয়ে গরু চাইতেছে আর কি, ঠিক আছে। এটা সবাই এটা আসলে এটা নক করবে না, আমি মনে করি যাদের প্রয়োজন তারা নেবে, নাহলে আমার গরু আছে আমার কাছে থাকবো, ঠিক আছে। প্যাকেজ আকারে নিলে যারা উনি লাভবান হবে, আমিও লাভবান। আমি যেমন 12-11 লিটার দুধ বিক্রি করছি এই গরুগুলি 2 মাসে, ঠিক আছে, এখানে আমার একটা প্রফিট হয়েছে। আর আমি গরুতে তো কিছু অবশ্যই লাভ করে বিক্রি করবো। আর যারা নেবে তারা কোনো রকম
মানে নিশ্চিন্ত নিল এই কারণে সে গরুটার বিষয় না, সে দুধ কিনতেছে। আচ্ছা একটা গরু কিনে একবেলা দোয়া লিতেছে। যখন 200 থেকে 250 লিটারের একটা গরুর এই প্যাকেজ, এটা আসলে কর্পোরেট প্যাকেজ, এরকম প্যাকেজ মনে দেয় নাই কেউ বাংলাদেশে, এটাই প্রথম। তো উনি এখানে 5 দিন থাকতে হবে। আচ্ছা আচ্ছা 2-4 দিন থেকে 2-4 দিন না, 5 দিন। 5 দিন থাকলে বুঝবো যে একদিন 215 হয়েছে, একদিন 235 হয়েছে, সে বুঝতে পারে। আমি কিছু হাতে রাখছি 200, আমি নিচে নাইমা কইছি যাতে উনি বেশি পায় আইসা। আচ্ছা আচ্ছা একদম দহন করে আইসা। হ্যাঁ, সকাল বিকাল উনি থাকবে। এবং এটা এরকম না যে কেউ ফোন দিবে আমি দুধ দেখাবো, এরকম না। যে আমার সাথে দাম ফাইনাল হবে, দাম ফাইনাল হওয়ার পর সে বায়না দিবে, ঠিক আছে? বায়নাটা এরকম, দুধের যে গরু নিবে, এই গরু যে নিবে তার ওই রকম বায়নাই দিতে হবে। বায়না দেওয়ার পরে দুধে মিল পেলে সে নিবে, নাহলে উনি ওনার টাকা নিয়ে যাবে। এবং আপনাকে ফোন দিয়ে বলে দিব ভাই খামাখা কষ্ট করছি, ওনাকে বায়না কি আমার টাকা, ঠিক আছে? ওনাকে যে হ্যারাসমেন্ট করছে আপনি ফোন করে আপনাকে যাতে বইলা দেয় যে ভাই ওনার দুধে মিল পাইনি আমি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা আপনি বলতে যাচ্ছেন যে বায়না দেওয়ার পরে দেখার পরে যদি মিল না হয় তো বাইনার টাকাটা ফেরত। হ্যাঁ, বায়নার টাকা ফেরত নিয়ে যাবে। এবং ইনশাআল্লাহ দুধে মিল হওয়ার মানে না হওয়ার এরকম কেউ মানে এরকম যার আছে সেই বলতে পারবো, এত বড় কনফিডেন্স। এটা একটা দুইটা গরু না। দামটা কি রকম? এটা দামটা হলো আলোচনা সাপেক্ষে, যেহেতু এটা অন্য ধরনের একটা প্যাকেজ, এটা একমাত্র আলোচনা সাপেক্ষে এটা আমি বলবো। এখানে কে কি বললো এটা আমার দেখে লাভ নাই, ঠিক আছে? কারণ এটা একটা অনেক বড় ধরনের প্যাকেজ, ঠিক আছে? তো ভাই আপনার এই বিশাল প্যাকেজ তো আসলে সবাই গ্রহণ করতে পারবে না, যারা বিশিষ্ট শিল্পপতি বা বড় খামার তারাই গ্রহণ করতে পারবে। তো তারা আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে বা আসবে এটা যদি একটু বলতেন। এটা নারায়ণগঞ্জ, আমার বাসা হলো ডন চেম্বার, নদীর ওই পারে। আর এটা হলো নদীর এই পারে খামারটা আর কি, বন্দর পড়ছে। আপনি আমার মোবাইলে যোগাযোগ করবে, আমি ওনাদের সাথে আলোচনার সাপেক্ষে, কারণ এত দূর থেকে রোজার মাসে আসে কষ্ট করে লাভ নেই। যে নিতে আগ্রহী তার সাথে দাম ফাইনাল হইলে সেই আসবে, ঠিক আছে? আসবে ইনশাআল্লাহ। আপনার নাম্বারটা আমরা হ্যাঁ, আমি ঠিকানা দিয়ে দেবো, আমি রিসিভ করবো। উনি এখানে আমার, আপনি জানেন না আমার এখানে থাকার মানে ব্যবস্থা আছে, ঠিক আছে? আমার খামারে। এবং আপনার সে এখানে স্বাচ্ছন্দ্যে থাকবে, উনি থাকুক বা ওনার লোক থাকুক, বা উনি খামারি হলে ওনার যে গোয়াল আছে, রাখাল আছে, সে থাকুক, কোনো সমস্যা নেই। এবং এটা একদিনের বিষয় না, এটা যেই নিবে দাম ফাইনাল করার পরে তার মিনিমাম 3 থেকে 4 দিন দুধ দেখতে হবে, ঠিক আছে? জি। আচ্ছা ভাই, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ। ওয়ালাইকুম আসসালাম।